আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে আপনাদের তৈরি করে দেখাচ্ছি একটি ঝটপট এবং মজাদার রেসিপি, ব্রেড সমুচা। আমি সবসময় চেষ্টা করি আপনাদের ঘরে কিভাবে ঝটপট এবং ঘরে থাকা উপকরণ দিয়ে কিভাবে তৈরি করা যায় এমন কিছু বানিয়ে দেখানোর। আজকে যে রেসিপিটা তৈরি করছি এটি আমি পাউরুটি দিয়ে এবং ভিতরে পুর দিয়ে সমুচা তৈরি করে দেখাচ্ছি। এটি বানানো খুবই সহজ এবং খেতেও দারুণ মজাদার। আপনারা বাসায় চেষ্টা না করলে বুঝবেনই না এটি যে কত মজাদার। আপনারা এগুলো বাসায় অবশ্যই ট্রাই করবেন আর আমার আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন দেখে নিই এটি কিভাবে তৈরি করতে হবে। আমি ব্রেড সমুচা বানাতে এখানে নিয়েছি কয়েকটি পাউরুটি। আমি হোয়াইট ব্রেড নিয়েছি, আপনারা চাইলে ব্রাউন ব্রেডও নিতে পারেন। এবার আমি পাউরুটির চারপাশের ব্রাউন অংশগুলো কেটে নিব। আমি এভাবে ব্রেডের চারপাশটা কেটে নিয়েছি। এবার এই যে বাকি অংশগুলো আছে এগুলো কিন্তু আপনারা ফেলে দিবেন না, আমিও এগুলো ফেলে দিব না। এগুলো দিয়ে আমি ব্রেড ক্রাম্ব বানিয়ে নিব এবং এগুলো দিয়ে ব্রেড ক্রাম্ব কিভাবে বানাতে হয় তার একটি রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আমি লিঙ্কটা ডেসক্রিপশনে বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবার আমি সমুচার ভিতরের পুরটা তৈরি করে নিব। এবার একটি কড়াই গরম করে তাতে পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। তেলটা একটু গরম করে নিব। তেল গরম হয়ে গেছে, এবার আমি এতে 1 কাপের মতো পেঁয়াজ দিয়ে দিব। আর দিয়ে দিব সামান্য একটু চিকেন। এই চিকেনটা অপশনাল, আপনারা চাইলে দিবেন আর না দিলেও কোনো সমস্যা নেই। এবার পেঁয়াজ আর চিকেন একসাথে একটু হালকা করে ভেজে নিব। পেঁয়াজ এবং মুরগিটা হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি এতে কিছু সবজি দিয়ে দিব। এখানে আমি সবজি নিয়েছি গাজর, পেঁয়াজকলি, মটরশুঁটি এবং দুটো কাঁচামরিচ, এবং এগুলো আমি সবগুলো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিব একে একে সব মশলা। প্রথমে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা, গোলমরিচ গুঁড়া স্বাদ মতো, এখানে আমি 1 চা চামচ নিয়েছি, সয়া সস 1 টেবিল চামচ, ধনিয়া গুঁড়া হাফ টি স্পুন, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা আমি অল্প দিয়েছি কারণ পরে যদি আমার দরকার হয় তাহলে আমি অ্যাড করে নিব, যেহেতু এখানে আমি সয়া সস ইউজ করেছি এবং সয়া সসে যথেষ্ট পরিমাণ লবণ থাকে। এবার আমি সবগুলো একসাথে মিশিয়ে নিব। সবগুলো মিশানো হয়ে গেছে, এবার আমি চুলাটাকে একদম ডিম আঁচে করে দেব এবং মুরগি থেকে পানি বের হবে, মুরগি থেকে যে পানি বের হবে তাতে এই সবজিগুলো এবং মুরগিটা সিদ্ধ হয়ে যাবে। এবার আমি এটা ঢেকে দিব। দেখে নিব হয়েছে কিনা। এটা অলমোস্ট হয়ে গেছে এবং মুরগিগুলো সিদ্ধ হয়ে গেছে। মুরগি এবং সবজি থেকে যে পরিমাণ পানি বের হয়েছিল তাতে এই সবজি এবং মুরগি দুটোই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিব টমেটো সস। আমি এখানে 2 টেবিল চামচ টমেটো সস দিয়ে দিচ্ছি। এবার মিডিয়াম আঁচে এটা একটু ভেজে নিব ভালো মতো। ভাজা হয়ে গেলে এটা নামিয়ে নিব। এবার আমি একটি ব্রেডের পিস নিয়ে এই যে এরকম রুটি বেলার বেলুন দিয়ে এরকম হালকা করে বেলে নিব। এটা খুবই আলতো ভাবে চেপে চেপে বেলতে হবে। আপনারা আরেকটা জিনিস মনে রাখবেন, এটা যত পাতলা করে বেলতে পারবেন এটার ভিতরে তেল ততই কম ঢুকবে। তবে বেশি পাতলা করতে গেলে কিন্তু এটা আবার ভেঙে যাবে এবং ভিতরের পুরগুলো বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এটা আমি মোটামুটি আন্দাজ মতো পাতলা করে নিয়েছি।
এবার এইভাবে পাতলা করে আপনাদের দেখাচ্ছি এটা কতটুকু পাতলা রেখেছি আমি। এবার এই পাতলা করে আমি এভাবে সবগুলো বেলে নিব। এবার আমি নিয়েছি সেই পাউরুটির একটা পিস, এর মধ্যে আমি পুর দিয়ে দিব। পুর দিয়ে এরকম ভাবে ভাঁজ করব। এর মধ্যে একটু পানি লাগিয়ে নিব যাতে এটা আঠার মতো লেগে যায়। এটা জোরে চাপ দেওয়া যাবে না, খুবই আলতো করে এই পাউরুটির সমুচাটা বানাতে হবে। এবার যে এক্সট্রা অংশটা থেকে যায় সেটা আমি একটু কেটে ফেলবো। আমাদের সমুচা তৈরি হয়ে গেল। আবারও বলে দিচ্ছি, এই কেটে রাখা অংশগুলো কিন্তু আপনারা ফেলবেন না। এগুলো না ফেলে দিয়ে চাইলে এগুলো দিয়ে ব্রেড ক্রাম্বও বানিয়ে নিতে পারেন। সেই ব্রেড ক্রাম্ব কীভাবে এগুলো দিয়ে বানাতে হয় তার একটি ভিডিও আমার চ্যানেল দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি আরেকটি বানিয়ে দেখাচ্ছি। আমি একটি কড়াই গরম করে তাতে যথেষ্ট পরিমাণে তেল নিয়ে নিয়েছি। আর আমি সমুচাগুলো ভাজবো, সেজন্য একটি ডিম আমি ফেটিয়ে একটু হালকা অল্প একটু লবণ দিয়ে ফেটিয়ে নিয়েছি। এবার সমুচাগুলো একটু ডিমিয়ে চুবিয়ে নিব। খুব ভালোভাবে ডিমে চুবিয়ে এটা আমি তেলে ছেড়ে দিব। এভাবে আমি সবগুলো ডিমে চুবিয়ে তেলে ছেড়ে দিব। সবগুলো আমি তেলে দিয়ে দিয়েছি। যেহেতু এগুলোতে ডিম দিয়েছি তাই এগুলোতে খুব দ্রুত কালার চলে আসে। দেখুন আমার এটা খুব আর্লি ব্রাউন হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে একটি করে উল্টে দিব, আর অবশ্যই চুলার আঁচটা কমিয়ে রাখবো। সমুচাটা মিডিয়াম লো হিটে এটা ভাজতে হবে। এবার আমি একটু উল্টে দেখব হয়েছে কিনা। অপর দিকেও ব্রাউন কালার চলে এসেছে। সবগুলোতে যখন দুই সাইডে ব্রাউন হয়ে যাবে তখন এটা আমি তুলে নিব। সবগুলোতেই ব্রাউন কালার হয়ে গেছে, এগুলো এবার আমি তুলে নিব। একটি কিচেন টাওয়ালে তুলে নিব যাতে এক্সট্রা অয়েলগুলো ঝরে যায়। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমাদের মজাদার ব্রেড সমুচা। আপনারা খুব সহজেই এটি বাসায় তৈরি করতে পারবেন। আমি সবসময় চেষ্টা করি আপনাদের ঝটপট কীভাবে তৈরি করা যায় সেরকম রেসিপি দিতে, এটাও তার মধ্যে একটি। আপনারা এটি খুব সহজে বাসায় ট্রাই করতে পারেন। ট্রাই করে আমাকে জানাবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং আপনাদের বন্ধুদের সাথেও শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।